আমার ছোট্ট বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই ছোটদের ঝুলিতে। বন্ধুরা, এই ভিডিওতে আমরা শিখব 10টি সুন্দর ফুল এবং 10টি সুন্দর পাখি সম্পর্কে। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে 10টি ফুল সম্পর্কে। এই নীল রঙের ফুলটা হলো বাটারফ্লাই পি। বাটারফ্লাই পি মানে অপরাজিতা। এটি দেখতে অনেকটা প্রজাপতির মতো, তাই এরকম নাম। অপরাজিতা ফুলের রং একদম নীল আকাশের মতো হয়। বন্ধুরা, এটা হলো শিউলি ফুল। শিউলি ফুল শরৎকালে ফোটে। এর ভেতরটা কমলা আর পাপড়িগুলো সাদা হয়। শিউলি ফুল ভোরবেলা গাছের নিচে ঝরে থাকে, মনে হয় যেন সাদা চাদর বিছানো আছে। ছোট্ট বন্ধুরা, এটা হলো রোজ। রোজ মানে গোলাপ। গোলাপকে বলা হয় ফুলের রানী। এটি লাল, গোলাপি, হলুদ অনেক রঙের হয়। গোলাপের খুব সুন্দর একটা গন্ধ আছে, কিন্তু সাবধান, গোলাপ গাছে কিন্তু ছোট ছোট কণা থাকে। ওই দেখো, এটা হলো ম্যারিগোল্ড। ম্যারিগোল্ড মানে গেন্দা ফুল। গেন্দা ফুল বেশিরভাগ কমলা বা হলুদ রঙের হয়। শীতকালে বাগানে প্রচুর গেন্দা ফুল ফোটে। মালাগাতে কিন্তু এই ফুলটা সবার আগে লাগে। বন্ধুরা দেখো, এটা হলো সানফ্লাওয়ার। সানফ্লাওয়ার মানে সূর্যমুখী। এই ফুলটি দেখতে একদম সূর্যের মতো গোল আর হলুদ। জানো না বন্ধুরা, সূর্য যেদিকে যায় এই ফুলটিও সেদিকে মুখ ঘুরিয়ে থাকে, তাই এর নাম সূর্যমুখী। দেখো দেখো, এটা হলো চায়না বক্স। চায়না বক্স মানে কামিনী। কামিনী ফুলো সাদা, রঙের আর থকায় থকায় ফোটে। রাতের বেলায় মিষ্টি গন্ধে ঘর ভরে যায়। কামিনী গাছ কিন্তু খুব ঝপালা হয়। এই দেখো, এটা হলো ওয়াটার লিলি। ওয়াটার লিলি মানে শাপলা। এটি জলে ফোটে আর এর পাতাগুলো জলের উপর ভেসে থাকে। সাদা শাপলা দেখতে একদম পাখির মতো মিষ্টি লাগে। বন্ধুরা, এটা হলো লোটাস। লোটাস মানে পদ্ম। পদ্ম ফুলও কিন্তু জলে ফোটে। এটি দেখতে খুবই সুন্দর আর এর পাতাগুলো বড় বড় হয়। পদ্ম ফুলকে কিন্তু পবিত্র ফুল বলা হয়, তাই না? এটা হলো হিবিস্কাস। হিবিস্কাস মানে জবা। জবা ফুল বেশিরভাগ তকতকে লাল রঙের হয়। এর মধ্যে একটা লম্বা দণ্ডি থাকে। জবা ফুলের গাছে অনেক প্রজাপতি আর মৌমাছি বসতে ভালোবাসে। বন্ধুরা, এটা হলো জাসমিন। জাসমিন মানে বেলি ফুল। বেলি ফুল ছোট ছোট সাদা রঙের হয়, কিন্তু এর গন্ধ এত মিষ্টি যে দূর থেকেই তুমি বুঝতে পারবে। বেলি ফুল দিয়ে খুব সুন্দর মালা বানানো যায়। ছোট্ট বন্ধুরা, এইবার আমরা শিখব 10টি সুন্দর পাখি সম্পর্কে। এদের মধ্যে কোনো পাখি অনেক বড়, আবার কোনো পাখি একদমই ছোট। কেউ সুন্দর বাসা বাঁধতে পারে, কেউ বা সুন্দর নাচ করতে পারে। তাহলে চলো শুরু করা যাক। ছোট্ট বন্ধুরা, ওই দেখো সবুজ রঙের প্যারট। প্যারট মানে টিয়া পাখি। ওরা লঙ্কার পেয়ারা খেতে খুব পছন্দ করে, তাই না? খুব পছন্দ করি লঙ্কার পেয়ারা খেতে দাও। টিয়া পাখির ঠোঁটটা লালার বাঁকা। টিয়া পাখি কিন্তু মানুষের মতো কথা বলতে পারে। এটা হলো মিনা। মিনা মানে শালিক। শালিক পাখি আমাদের সবার খুব পরিচিত। ওরা ঝাঁক বেঁধে থাকতে ভালোবাসে আর খুব কিচির মিচির শব্দ করে। শালিক পাখি কিন্তু খুব চুলবুলে আর চোপটে হয়। ছোট্ট বন্ধুরা, এটা হলো এশিয়ান কোয়েল। এশিয়ান কোয়েল মানে কোকিল। কোকিল কিন্তু খুব লাজুক পাখি, গাছের পাতার আড়ালে লুকিয়ে থাকে। কিন্তু বসন্তকালে যখন কুহু কুহু ডাকে তখন মন ভরে যায়। কোকিল কিন্তু খুব ভালো গান গায়। এই গাছের গায়ে থক থক করে ঘর্ত বানাই আর পোকামাকড় খায়। কাকথোকরার মাথায় কিন্তু একটা লাল রঙের ঝুঁট থাকে। বন্ধুরা, এটা হলো বার্ন আউল। বার্ন আউল মানে লক্ষ্মী পেঁচা। পেঁচা কিন্তু রাত্রে জেগে থাকে আর দিনের বেলা ঘুমোয়। এর চোখগুলো বড় বড় আর গোল গোল। পেঁচা কিন্তু রাত্রে জেগে থাকে আর দিনের বেলা ঘুমোয়। পেঁচা কিন্তু ঘরের ভেতর খুব ভালো দেখতে পায়। বন্ধুরা, এটা হলো গ্রেট হর্নবিল। গ্রেট হর্নবিল মানে ধনেশ পাখি। এর মাথায় বড় একটা হলুদ রঙের ঠোঁট থাকে, যা দেখতে খুব অদ্ভুত। এখন এগুলো বেশিরভাগ পাহাড়ি জঙ্গলে দেখা যায়। এটা বড় ঠোঁট কিন্তু অন্য কোনো পাখির নেই। কি দারুণ কারিগরি! এটা হলো উইভার বার্ড।
উইভার বার্ড মানে বাবুই পাখি। বাবুই পাখি ক্ষেতের ঘাস দিয়ে খুব সুন্দর বুনে বুনে বাসা বানায়। এর বাসাগুলো গাছ থেকে ঝুলতে থাকে। বাবুই কিন্তু খুব পরিশ্রমী পাখি। ছোট্ট বন্ধুরা, এটা হলো বুলবুল। বুলবুল মানে বুলবুলি। বুলবুলি পাখির মাথায় একটা ছোট্ট কালো ঝুঁট থাকে। ওরা ফুলা ফলের মধু খেতে ভালোবাসে। বুলবুলি পাখির গান শুনতেও খুব ভালো লাগে। ওরা ফুলা ফলের মধু খেতে ভালোবাসে। বুলবুলি পাখির গান শুনতেও খুব ভালো লাগে। সবার শেষে দেখো ফ্লামিঙ্গো। ফ্লামিঙ্গো মানে ফ্লামিঙ্গোই। ওরা এক পায়ে দাঁড়িয়ে থাকতে ভালোবাসে। শুধু নদীর নোনটা জলে বা বড় জলাশয়টের দেখা যায়। এর গায়ের রং হালকা গোলাপি আর পাগুলো অনেক লম্বা। ছোট্ট বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো? তোমরা আজকে শিখলে 10টি সুন্দর ফুল এবং 10টি সুন্দর পাখি সম্পর্কে। এরকম মজার মজার আরো ভিডিও দেখার জন্য ছোটদের ঝুলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকো।